বৈশাখ মাসে বাড়ির এই দিক থেকে কাক ডাকলে সেই পরিবারের কী ভাগ্যফল হতে পারে বা বৈশাখ মাসে কাক ডাকার সহজ ফলাফল আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। বৈশাখ মাসে বাড়ির বিভিন্ন দিক থেকে কাক ডাকে, আর এই কাকের ডাকের উপর নির্ভর করছে বাড়ির প্রত্যেকটি সদস্যের ভাগ্যফল। কারণ আপনারা জানেন, কাক হলো স্বয়ং শনিদেবের বাহন। তাই কাকের ডাকের উপর নির্ভর করছে এই বিশেষ ভাগ্যফল। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা স্পেশালি এই বিষয়টি জানতে চান যে বৈশাখ মাসে বাড়ির কোন কোন দিক থেকে কাক ডাকলে আপনাদের পক্ষে শুভ বা আপনাদের পক্ষে অশুভ। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। বৈশাখ মাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বছরের শুরুর এই মাসটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে কাকের ডাকের জন্য। খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, প্রত্যেকটি বাড়ির কোনো দিক থেকে না কোনো দিক থেকে এই মাসে কাক ডাকে। শাস্ত্রবিদগণ এই কাকের ডাক সম্পর্কে কি বলছেন? অনেকের মতে এই কাকের ডাক অত্যন্ত শুভ, আবার অনেকের মতে অশুভ। সুতরাং এই বিশেষ কাকের ডাকের যে গুরুত্ব তা আজকে উল্লেখ করব। বৈশাখ মাসে সকাল সকাল যদি বাড়ির পূর্ব দিক থেকে কাক ডাকে, তাহলে জানতে হবে এই বাড়ির প্রত্যেকটি মানুষের ভাগ্যে অর্থ সম্পত্তির পরিমাণ বাড়তে চলেছে। মনে রাখবেন যে বাড়ির পূর্ব দিক থেকে যদি কাক ডাকে, শুধুমাত্র অর্থনৈতিক ভাগ্য নয়, এমনকি আর্থিকভাবে বিভিন্ন উন্নতি করতে পারেন। তাই বৈশাখ মাসে বাড়ির পূর্ব দিক থেকে কাক ডাকা বেশ শুভ। তেমনি বৈশাখ মাসে বাড়ির দক্ষিণ দিক থেকেও কাক ডাকে। দক্ষিণ দিক থেকে যদি কাক ডাকে, জানতে হবে বাড়িতে নতুন সদস্যের আগমন ঘটবে। জানতে হবে পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। জীবনে বহু প্রকার বাধা বিপত্তি পার হয়ে জীবনে উন্নতি করবেন। তবে বৈশাখ মাসে যদি বাড়ির পশ্চিম দিক থেকে কাক ডাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের জন্য কিছু পজিটিভ বিষয় ঘটতেই পারে, কিছু নেগেটিভ বিষয় ঘটতেই পারে। যেমন চুরি হয়ে যাওয়ার
মতো ঘটনা ঘটতে পারে, বা যে কেউ বিয়োগ অর্থাৎ মৃত্যুর মতো ঘটনা ঘটতে পারে, বা আর্থিক দিক থেকে সমস্যার সম্মুখীন পর্যন্ত হতে পারেন। ফলে একটি কথা একেবারে পরিষ্কার যে পশ্চিম দিক থেকে কাক ডাকলে ঘটনা সমস্যাজনক হলেও হতে পারে। যদি এই দিন বাড়ির উত্তর দিক থেকে কাক ডাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ উত্তর এবং পশ্চিম দিকটি বৈশাখ মাসের কাক ডাকার ক্ষেত্রে সঠিক দিক নয়। সুতরাং এই মাসে যদি কাক ডাকে, সেক্ষেত্রে আপনার পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে। জীবনের বাধা বিপত্তি বাড়তে পারে। জীবনে বহু সমস্যা আপনি পড়তে পারেন। সুতরাং এই বৈশাখ মাসে আপনি খেয়াল রাখবেন যে এই সময় কিন্তু আপনার বাড়ির বিভিন্ন দিক থেকে যে কাকের আওয়াজ, তা আপনার জীবনে উন্নতি বা অবনতিরও কারণ হতে পারে। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদের এই বিষয়গুলি বিস্তারিত জানালাম। নমস্কার। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ভিডিও দেখার জন্য। যদি আপনি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। বিদায় নিচ্ছি এবেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।